আমার কুত্তা মইরা গেছে গো, ওরে আমার কুত্তা গো, কুত্তা, ওই কুত্তা। এই মিষ্টু কি হয়েছে? মামা দেখো না আমাদের কুত্তাটা মরে গেছে। এ কুতুটা মরে গেছে নাকি? আরে ডাক ডাক, মরেনি, ঘুমিয়েছে কুতু। কুলু, দেখো দেখো, এই কুলু। এমা সত্যি সত্যি তো মরে গেছে তাহলে কুকুরটা। এবার কি হবে? এই কুলু, কুলু। কালু, এ কালু, কালু, এমা কালু তো সত্যি সত্যি মরে গেছে। এ কালু, কেন হ্যাঁ? পাজি দুষ্ট, তোকে আর জীবনেও খাওয়া দেবো না পাজি। আরে কি হয়েছে বলতো? কুতুটাও আমাদের সঙ্গে ভিডিও করছে। ওমা তাই না? হ্যাঁ তাহলে একে একটা লজেন্স কিনে দেব। ঠিক আছে, চল দোকান থেকে নিয়ে আসি কি। ঠিক আছে